গুড মর্নিং মাই ডিয়ার স্টুডেন্টস। সকাল সকাল তোমাদের জন্য আসাম রাইফেলের পক্ষ থেকে লেটেস্ট একটি আপডেট নিয়ে চলে এসেছি। 1230টি ভ্যাকান্সিতে নিয়োগ করবে আসাম রাইফেলে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া থেকে নিয়োগ করা হচ্ছে। কিভাবে আবেদন করবে, কোন পোস্টে নিয়োগ হবে, লাস্ট ডেট কি রয়েছে, স্যালারি কি রয়েছে, সিলেকশন প্রসেস কি রয়েছে, এ টু জেড খুঁটিনাটি তথ্য জানাবো এই ভিডিওতে। আর তোমরা যদি ডিফেন্সের চাকরির আপডেট সবার প্রথম পেতে চাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আমি সুমন, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল। এখানে আমরা দেখে নিই আসাম রাইফেল রিক্রুটমেন্ট করছে। সরাসরি র্যালির মাধ্যমে আবেদন প্রার্থীদেরকে জানানো হচ্ছে এবং এখানে আমরা কিন্তু যে শর্ট নোটিশটা পেয়েছি সেই শর্ট নোটিশ অনুযায়ী কিন্তু ইনফরমেশন গুলো জানাচ্ছি তোমাদেরকে, একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আবেদন করতে গেলে যে সমস্ত প্রার্থীরা আবেদন করবে, গ্রুপ বি গ্রুপ সি পোস্টের জন্য নিয়োগ করবে, সরাসরি র্যালির মাধ্যমে প্রার্থী বাছাই করে নেবে। এখানে সরাসরি আসাম রাইফেলের কিন্তু পোস্ট রাখা হয়েছে, যেখানে ট্রেডসম্যান পদের ক্ষেত্রে এই পোস্টটি পাওয়া যাবে। শূন্য পদ 1230টি, জব লোকেশন হবে অল ওভার ইন্ডিয়া। অ্যাপ্লিকেশন শুরু হয়ে গিয়েছে 11ই সেপ্টেম্বর 2021 থেকে এবং আবেদন চলবে 25শে অক্টোবর 2021 পর্যন্ত। যারা যারা এখনো পর্যন্ত আবেদন করতে পারছো না, আমরা জানি 11ই সেপ্টেম্বর এখনো বাকি আছে, সবে আজকে হচ্ছে 4ই সেপ্টেম্বর। তো অ্যাডভান্স তোমাদের জন্য আমরা কিন্তু এই নোটিশটা নিয়ে চলে এসেছি, তার জন্য ভিডিওটাকে লাইক শেয়ার করে দাও। আর যারা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশে পরীক্ষা দিতে চলেছো, তাদেরকে আমরা টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে ডেলি মক টেস্ট এবং জিকে জিআই এর এবং ইংলিশের সমস্ত কোর্স কিন্তু আমাদের টেলিগ্রাম থেকে করানো হচ্ছে ফ্রি অফ কস্ট, কোনো রকম টাকা লাগছে না। টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। টেলিগ্রাম গ্রুপের লিংক আমরা দিয়ে দেবো ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে। এখানে তোমরা টেলিগ্রাম গ্রুপ থেকে জয়েন হয়ে গেলে যে কোনো চাকরির আপডেটও কিন্তু সবার প্রথম আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে পেয়ে যাবে। এখানে এক্সাম ডেট কিন্তু এখনো বলা হয়নি আসাম রাইফেলের তরফ থেকে, যেটা আমরা জানতে পেরেছি এখনো পর্যন্ত। অফিসিয়াল ওয়েবসাইট কি আছে, assamrifles.gov.in। এখানে কি কি পরীক্ষা নেওয়া হবে, প্রার্থী বাছাইয়ের জন্য সিলেকশন প্রসেস কি রয়েছে। এখানে সাধারণত রিটেন টেস্ট নেওয়া হবে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট আছে, পিইটি যা আমরা শর্ট ফর্মে বলে থাকি, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং তারপরে মেরিট লিস্ট মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। স্যালারি কি দেয়া হবে, 18,000 থেকে 69,100 টাকা প্রতি মাসে দেয়া হবে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে sumonjob.in। আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে অলরেডি আমরা কিন্তু আসাম রাইফেলের রিক্রুটমেন্টের সম্পূর্ণ ডিটেলস কিন্তু অলরেডি প্রোভাইড করে দিয়েছি। যারা যারা এখনো পর্যন্ত দেখোনি, ডেসক্রিপশনের লিংক থেকে চেক করে নিতে পারো। আর এটা আমরা তোমাদের জন্য কিন্তু সমস্তটাই তুলেছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এটা পাওয়ার পয়েন্টে তোমাদের জন্য এত সুন্দরভাবে তোমাদেরকে প্রেজেন্টেশন করেছি। চলে আসি অফিসিয়াল নোটিফিকেশন। অনেকেই কমেন্ট করবে যে দাদা অফিসিয়াল নোটিফিকেশন দিল না, তুমি কোথ দিয়ে খবর পেলে। এটা দেখতে পাচ্ছ একটা পেপার কাটিং, এই পেপার কাটিং এ কিন্তু সম্পূর্ণ ডিটেলসে বলা হয়েছে। তোমরা যদি সরাসরি দেখো, আসাম রাইফেল টেকনিক্যাল অ্যান্ড ট্রেডসম্যান এখানে নিয়োগ করবে, রিক্রুটমেন্ট র্যালি 2021-22 এবং এখানে মেমো নাম্বারও কিন্তু দেয়া হয়েছে। আর এই নোটিশটা প্রকাশিত করবে 16ই আগস্ট 2021-এ। এছাড়া আর কি বলা হচ্ছে, এখানে যে ভ্যাকান্সিটা আমরা বলেছিলাম, দেখো 1230 কিন্তু ভ্যাকান্সি এখানে উল্লেখ করা হয়েছে। গ্রুপ বি এবং গ্রুপ সি পোস্টে কিন্তু এই নিয়োগটি করা হবে আসাম রাইফেলের তরফ থেকে জানানো হচ্ছে। এখানে টেকনিক্যাল এবং ট্রেডসম্যানের রিক্রুটমেন্ট করা হবে, সেটাও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে আবেদন প্রার্থীদের উদ্দেশ্য। আর এখানে তোমাদের যেটা বলা হচ্ছে, যে সমস্ত প্রার্থীরা আবেদন করছো, কিভাবে প্রার্থী বাছাই করা হবে সেটাও এখানে পিএসটি এবং পিইটি এবং রিটেন এই রকম ভাবে কিন্তু প্রার্থীদেরকে বাছাই করে নেওয়া হবে আবেদন করার জন্য। অবশ্যই তোমরা রেডি হয়ে থাকো যারা আসাম রাইফেলে আবেদন করতে চাইছো। আর এখানেও আরেকটা আমরা নোটিশ পেয়েছি, দেখো তোমরা, এই আর একটা নোটিশ, এই দুটো নোটিশই কিন্তু একই। এখানে ডিটেলসে আর একটু বলা রয়েছে, এই হচ্ছে মেন ব্যাপার। আর অফিসিয়াল ভাবে কিন্তু খুব শীঘ্রই প্রকাশ হয়ে যাবে।
যাবে। তোমরা আসাম রাইফেলে যদি আবেদন করতে চাইছো ওয়েস্ট বেঙ্গল থেকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আসাম রাইফেলের সম্পূর্ণ ডিটেলস খুঁটিনাটি তথ্য, কিভাবে আবেদন করবে, লাস্ট ডেট কি জানানো হয়েছে সেগুলোও তো বলে দিয়েছি। এছাড়াও আরো কিছু যদি যখনই আপডেট আসবে আসাম রাইফেলের পক্ষ থেকে তখনই আমরা জানিয়ে দেব নোটিফিকেশনের মাধ্যমে। তার জন্য কি করতে হবে, ভিডিওটাকে লাইক করতে হবে আর অবশ্যই শেয়ার করে দিতে হবে বন্ধুদের মাঝে, কারণ 1230 ভ্যাকান্সি মানে বিশাল একটা ব্যাপার। আসাম রাইফেলের এই ভ্যাকান্সিটা তোমরা যাতে না মিস করো, সেই জন্য বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো। হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, যে কোনো সোশ্যাল মিডিয়াতে তোমরা শেয়ার করে জানাও, বন্ধুদেরকে আগে থেকে অ্যালার্ট করে দাও যে 1230টি ভ্যাকান্সি আসছে আসাম রাইফেলের। আগাম তোমাদের জানিয়ে দিলাম, এবং কবে থেকে এই পদের ক্ষেত্রে আবেদন করা যাবে সেটাও আমরা বলে দিয়েছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবে না। আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ এই ধরনের প্রিপারেশন যদি পেতে চাও অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে ফ্রি অফ কস্টে জয়েন হয়ে যাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই পরিবারের খেয়াল রাখো। বন্ধুরা আজকের মতো আসি। জয় হিন্দ, বন্দে মাতরম।